दर्शक आज वीडियो अपनारा शेष पर्यन्त देखें तृषा कतटा हिंसुक और कतटा स्वार्थपर महिला जे कि ना एक तो अपना सकाल बेला एक वीडियो अपलोड करछि अवश्य देखें जरा तारा तो देखें ही देखें ना तारा देखे नियन तृषा आसले पाशेर बाड़ीर मेयेटार बिये होवाते तार सुखटा तार सह्य होइतेछे ना एमनि से यूट्यूबर मध्य एटा दर्शकदेर काछे फसाइछे किछु कमेंट पापियार चैनेले निजेदेर फेक आईडी दिए करे दर्शकदेर काछे किछु कहानी फसाइछे जे सबाई जेहेतु पापियार भिडियो थेके जे बन्नार शोशुर बाड़ीटा देखे कमेंट करतेछे जार कारणे तृषार एखन जाला छुटे गेछे। दर्शक तृषा नतून करे भिडियो निये आसछे बन्नार ब्यापारे एखन से पापिया कि पूरा दोषारोप करतेछे एटा नाकि बन्नार शोशुर बाड़ी ना आमार प्रश्न हलो एटा नाकि भाड़ा बाड़ी माने परे होयतो आपनारा शुनतेओ हारेन जे एटा भाड़ा बाड़ी तखन कि करबेन। दर्शक आपनादेर कि मने एई प्रश्न आसे ना जे एकटा मानुष दोतला निचतला दुईतला डुप्लेक्स बाड़ी निये एकटा मफस्वल शहर होक बा ग्राम होक जदि मानुषर आर्थिक अवस्था खराब है भलो है भलो हईल कि मानुष एक मफजल शहरे दोतला बाड़ी भाड़ा नहीं क्यों थकबे कि ना और आर्थिक अवस्था खराब हईले कि मानुष दोतला बाड़ी भाड़ा ने कि ना ये अपन का प्रश्न जदि धरें बाड़ीटा बनार शशुर बाड़ी ना बा अन्य कोनो कारो बाड़ी भाड़ा थाके बाबलम भाड़ा थाके भाड़ा थाकले एक ग्रामे मफस्वल शहर मध्य दोतला निचतला निये जदि एक बाड़ी निये भाड़ा थाके ताहले से लोकटा गरीब लोक ना आर आरेकटा जिनिस चिंता करें जे एरकम मफस्वल शहरे ग्रामेर मध्य मानुष एत शौकीन जे एक दोतला निचतला निये बासा भाड़ा निये थाकबे तो तृषा कतटा हिंसुक और स्वार्थपरता निये कारण दर्शक तृषार मेये जे जगह बिये होयेछे तृषा एखन सह्य करते पारतेछे ना एगुला तो से पापिया तार बाड़ी देखानो एखन पापियाकेओ से दोषारोप करतेछे। आरेकटा कथा कई दर्शक अन्ना करें तृषा तार बाड़ीते एई जे बन्नार हजबैंडदेर के शेष समय डेके निये आसछे केन डेके निये आसछे जे तुमि देखाइतांछे जे तुमि कोन जायगाय बिये कराइछो आर तादेर चेये आमि अनेक बड़ लोक आमार अनेक किछु आछे एटा देखानोर जोन्नो निये आइछे एसब सब मेहमानदेर दलबल धईरा। दर्शक तानजिला तानजिलार मारे बियेर प्रथमे होयतो तार जामाइर टाका दिया एकटा थ्री पिस किने दिछे जे थ्री पिसटा आमादेर तृषा बानुर पसंद हय नाइ माहिनुर मासेर किन्तु एई थ्री पिसटा पसंद हय नाइ पसंद ना हवाते एई थ्री पिसटा आबार ब्याक करिये आनि शाशुड़ीरे आर तानजिलार जोन्नो लंडन थेके जे खायरम सुंदरीवाला चूड़ी आरो कि कि जानि दिछे ओइखान थेके ओई कापड़टा पसंद हय नाइ देखे एई जे ननद माहिर गाड़े चापाइछे आपनारा जेटा देखछेन जेटा एटार नाम कि जानि कय एई शाड़ी ओई पाशेर बाड़ीर मेयेरे जाइ दि चलियेछे आरेकजनेर देवा शाड़ी तो तानजिला एखन एई काज कारबार करे किन्तु यूट्यूबेर मध्ये बेड़ाइतेछे। आसले एदेर मा मेयेर एखन आर सह्य होइतेछे ना जे पाशेर बाड़ीर मेयेर भालो जायगाय बिये होइछे दर्शकरा प्रचुर परिमाणे कमेंट करते कमेंट करते एटा तृषार भालो लागतेछे ना तो दर्शक आजकल वीडियो अपनारा शेष पर्यन्त देखबेन आमी अनेक किछु तृषार ये पाशेर बाड़ीर मेयेर बियेर ब्यापारे केन एत जाला जंत्रणा एटा सम्बन्धे अनेकगुलो कमेंट इनफरमेशन अन्ना करे दिई वीडियो शेष पर्यन्त देइयेन आर आरेकटा आपदार आपनादेर काछे दर्शक जारा सबसक्राइब करेन नाई तारा सबसक्राइब करिये नेन नतुनरा किन्तु नतुनरा करबेन सबसक्राइब और लाइक देबेन लाइक दिते भुले जाइयेन ना आगे होइले दिये एकटा कमेंट होरे हुने अन्ना करे नाम प्रकाशे अनिच्छुक एक आफू कमेंट करसे लेखसे माखी तुई मूर्ख तो एजन्य मने करिस तोर चालाकी केउ बुझबे ना तुई बन्नार शशुर बाड़ीर सबाइके निजेर बासाय निये आसछिस शुधुमात्र तादेर काछे बन्नादेर छोटो करार जन्य बन्नादेर चेये तार अवस्था भालो एटा देखे शशुर बाड़ीर लोकदेर जेन हाय अफसोस हय आर तुई तो निजेर बासाय ठीकठाक मेहमानदारी करते पारिस ना পরের বাড়ি যে মেহমানদারি করিস আসলে পুরুষের বগলের নিচে গিয়ে খাবার না দিলে তো ভালো লাগে না তোর ভদ্র সমাজে এমন অপরিচিত পুরুষের টেবিলে কোনোদিনও কোনো মহিলা মেহমানদারি করে না মতো নর্তকীরাই পর পুরুষের কাছাকাছি থাকতে চায়। তৃষা তার সুন্দর ভিডিওতে বলছে যে বন্যারা তাদের আফন কেউ না প্রতিবেশী সম্পর্কে যায় ননদ লাগে মানে আছে না দর্শক বাড়ির আশেপাশে প্রতিবেশীরা ননদ বোন ভাবি এরকম হয় না সম্পর্কে ডাকতে হয় আফন কেউ না তাদের
মাখি নিজে বললো এ কথা, তাইলে মাখি এত মানে ওইখানে মাখি যাইয়া যে নিজের আপন না, নিজের দায় দায়িত্ব নাই, ওইখানে যাইয়া বেড়া করে মাখির কেন হিয়ানা যায় ইয়ে করতে হইব, মেহমানদারি করতে হইব পুরুষ মানুষের বউ বগলে, মানে যেটা খুকির বাসা তেসাদের বাসা যে আমার বগলে, এই যে পুরুষ মানুষের বগলে যায় ভিডিও ভিডিও করা। তারপরে আরেকটা দেন না, তিশা নিজের মুখে বলতেছে বন্যা শ্বশুর বাড়ির থেকে কোন বেড়া আইছে, ওই বেড়ার লগে তার দুষ্টমি ফাইসলামির সম্পর্ক হয়েছে, তিশারে ডার্লিং ডার্লিং করে ডাকতেছে, আবার এটা গর্ভবতী হই দর্শকদের লগে শেয়ার করতেছে, কতটা নির্লজ্জ যে আমি হলাম একটা পাশের বাড়ির বউ, তাও এখন আমি ছোটোখাটো শালি না বা কেউ না, পাশের বাড়ির একটা বয়স্ক 50 বছর গিয়ে মহিলা, আমার পাশের বাড়ির বিয়ের পাড়া প্রতিবেশীর বিয়ের বাড়িতে আমি একটা মহিলা আমার ডার্লিং ডার্লিং করি কেন ডাকবো, কোন তো দর্শক আনারাই কন যে আপনার আশেপাশের বাড়িতে আপনি একটা মেহমান হিসাবে যদিও যান দাওয়াতে, তো আপনারা কি ডার্লিং ডার্লিং কোনো বেড়া বলাটার কি সাহস রাখে না যুক্তি আছে এখানে, এটা কি আপনি মানবেন যে আমাকে কেন আরেক বেড়া এনে ডার্লিং ডার্লিং বলে ডাকবো, যদি মনে করতাম যে আজকে বন্যার জামাইয়ের শালি ছোট এই জন্য দুষ্টামি করি হয়তো বলছে, কিন্তু আরেক বাড়ির একটা বুড়ি মহিলা তার তিশা জেনে নিজে কইলে নিজেই এনে তাদের কোনো আত্মীয় হয় না, জাস্ট ডাকি নিছে ওইখানে যাই হেনে যায় বেড়াগো ভিতরে ঢুকি মেহমানদারি করা শুরু করে দিছে। দর্শক এখন এই বন্যার বিয়ে নিয়ে তিশা সহ্য করতে পারতেছে না যে এত ভালো করে বন্যার বিয়ে হয়ে গেছে, এদিকে পাফিয়ারে অনফুরে ফুরি তিশা বলতেছে এটা কয়দিন পরে আপনারা শুনবেন যে এটা তাদের নিজের বাসা না, এটা তাদের ভাড়া বাসা, এরকমও কিছু শুনতে পারেন। তো ভাড়া বাসা হোক যাই হোক, এদের আমি বলবো যে এদের পারিবারিক অবস্থা ভালো, এই ছেলেদের ঘর ভিতরে পরিপাটি সব কিছুই ঠিকঠাক সুন্দর। তো দর্শক একটা কথা কই আপনাদেরকে, তিশা আসলে এটা সহ্য করতে পারতেছে না যে বন্যার এত ভালো জায়গায় বিয়ে হয়েছে, তানজিলা আমাদের কেটনি বুড়ি তানজিলা কুরকুরানি অনকিতা করে মাটির চুলের ভিতরে কাঠ দুকাইতে রাইনতে যায়, বউ বউ সাজে বউ বউ খেলে খেলি আনা করে দেয়। তো এখন এই জন্য তো দর্শকরা বলে যে তানজিলার কোন জায়গায় বিয়ে দিছেন, আসলে দর্শক আজকে তানজিলা তার আরও কিছু ইম্পর্টেন্ট কথা আমরা যেটা বলছি, তানজিলা আগে থেকেই পরিবারের সাথে সম্পর্ক, আগে থেকেই তানজিলা আকাম কুকাম অনেক কিছু ঘটাইছে, দর্শক তানজিলা আগে থেকেই এই সাকিবের সাথে প্রেম প্রীতির সম্পর্ক যেটা দর্শকদের সাথে শেয়ার করে নেয়, আগে থেকেই চাচি শাশুড়ি থেকে শুরু করে মাহি দুই ঘরের মধ্যে সে প্রচুর গিফট করছে, প্রচুর হেল্প করছে, তানজিলা আজকে তার ভিডিওর মধ্যে বলল। তো বলেন দর্শক আমরা কি মিথ্যা কথা বলছিলাম যে তানজিলার এটা প্রেমের বিয়ে, অনেক আগে তানজিলার বিয়ে শাদী হয়ে গেছে যেটা আপনাদের সামনে আনে নাই, তিশা বাপ্পি এক পর্যায়ে বাধ্য হয়েছে তানজিলার এই ছেলের লগে বিয়ে দিয়ে দিতে। তো দর্শক তিশা এখন পাশের বাড়ির মেয়ে বিয়ে হয়েছে, তো তিশার এখন এটা কোনোভাবে সহ্য করতে পারতেছে না, পাশের বাড়ির মেয়ের সবাই প্রশংসা করতেছে ভালো আছে। আরেকটা জিনিস তিশা বলল, কোনো আত্মীয় না স্বজন না কিছু না, তাইলে তিশা কেন ওই বাড়ির মেয়েদেরকে মেয়ের জামাই, যদি আপনার আজকে আপন চাচা বা ওই যে ফাঁসের ঘরের ওই যে দাঁড়িয়েলা বেড়া এটার নাম কিতা, এটারে কদিন আগে ভালোই মনে করছিলাম যে দাঁড়ি দড়ি রায় দিছে দশাত লম্বা রোকন, যদি রোকনদের কেউ হয়তো তাহলে মনে করতাম যে হ্যাঁ চাচার বাড়িতে আসছে, তিশা জিয়ানা গুলো তাদের কেউ না, তাদের আত্মীয় না, তাদের স্বজন না, তাদের ফ্যামিলিগত তাদের পাচ্ছনাল আপনাদের সাথে শেয়ার করতে হিতি হাইত না। উমা হিন্দি হিতি কথা কয়, হিন্দি পাশের বাড়ির বিয়ে হে বেড়া করে ইতির ঘরে দড়ি লই আনার দরকারটা কিতে, মানে কিতে এটা নিয়ে কোনো লজ্জা সরম কোনো কিছু নাই, বাবুরে মানে নর্মাল ঘর বাড়ির ভিতরে যদি ওই জামাইও দিত শেষা হড়িও দিত শেষা, এই তুই বেড়ি দুঘরে বলাই আনলে আনতে পারো তোর ঘরের মধ্যে হিয়ানো যায়, তুমি বেড়া এডির লাগে তোরা তো লাভিং লাভিং কিতে বেড়া এডিরে কিললে ঘরের মধ্যে তুমি বলাই আনছো বেড়া কতটির হুরা খানদান দড়ি লই এসে, তিসে হিয়ানো যায় একটু মানে ইয়া ভাব দিয়েছে আর কি, তাফালিং মারছিল তাফালিং হিতি হয়েছে স্মার্ট সুন্দর, তো তাফালিং মারতে যেমন শেষ পর্যন্ত নিজের গড়ও দেখাইল নিয়ে এসে, দেখেন আমি কত বড় স্মার্ট, আমার কত বড় গড় বাড়ি আছে, আপনারা দেখেন আমি কত বড় লোক মানুষ, আমি স্মার্ট। দর্শক তো এই তিশার কাহিনী এসে এটা কারণ সহ্য করতে পারতেছে না। ও আরেকটা জিনিস, ইয়ের জামাইয়ের এটা জানি কি কয় আরে বন্যার জামাইয়ের বয়সের কথা বলছে, বন্যার জামাইয়ের এটা ঠিক বয়স বিয়ে করার জন্য, বন্যার হয়তো বয়স কম, বন্যা ইন্টারে পড়ে বয়স কম, কিন্তু বন্যার জামাই যে বুইরা তাও না, বন্যার জামাইয়ের এটাই বিয়ে করার জন্য পারফেক্ট বয়স, আর বন্যার বয়স হলে জামাই যে বুড়ো হইব এটা তো এমন কোনো কথা না, তাছাড়া লোকটা হেলদি উঁচা লম্বা একদম
ফিট টাইপের একটা লোক দাড়ি রাখছে, এই জন্য দাড়ির কারণে অনেক সময় মানুষের বয়স্ক দেওয়া যায়। দর্শক, তৃষা কিন্তু তৃষারা তো জ্বালা কিসের আমি তো এটাই বুঝলাম না। তৃষাকে দর্শকরা তো হাজার ধরনের কমেন্ট করে, কয়টা কমেন্টের তৃষারা ফরোয়া করে? তৃষাদের পরিবার নিয়ে দর্শকদের এত সমালোচনা, কয়টা সমালোচনা তৃষা ফরোয়া করে? বন্যার জামাই নিয়ে কথা বলতে চলেছে, এমনি তো রটনা রটাইছে, সে তাই সে আগে একটা বিয়ে করছে, ও সে মেট্রিক পাস, সে যেই পাশে হোক না কেন গ্রামের একটা মেয়ে বিয়ে করছে, কি এর মেট্রিক পাস। আরেকটা দর্শক আন্না করে কই, এই তৃষা কইতেছে যে সে টাটা কোম্পানিতে চাকরি করে, হ্যাঁ আবার কইতেছে মাথায় টাকলা করে যে লোক আছে ওই লোকের হেল্পিং হ্যান্ড, মানে কাজের লোক, এটা কি ধরনের কথাবার্তা? আবার কয় সে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, তো প্রাইভেট কোম্পানিতে একটা লোক যদি চাকরি করে তার হেল্পিং হ্যান্ড বানান কীভাবে? হেল্পিং হ্যান্ড বলতে যে আপনি কি বুঝাইতে চাইতেছেন? হেল্পিং হ্যান্ড বাসা বাড়ির যারা কাজ করে তা কাজের লোকদেরকে বলে হেল্পিং হ্যান্ড। তাহলে কি বন্যার জামাই ওই বাসার বেড়ার ঘর মোছে, কাপড় দোয় না হাড়িফাতিল দোয়? এটা তো তৃষার ক্লিয়ার করা উচিত ছিল। এখানে যত কয়টা গেস্ট আসছে দর্শক, এই ছেলে যদি ভালো কোনো ফ্যামিলি যদি না হইতো তাইলে এখানে এত ভালো মানুষের কেউ আসতো না। এখানে সব ভদ্র ভালো মানুষরাই কিন্তু আসছে বিয়ের দিন, আপনারা যারা দেখছেন সবাই কিন্তু ভালো গেট আপ, ভালো লুক নিয়ে কিন্তু এই বন্যার বিয়ের লোকজনগুলো আসছে। তৃষা আসলে বন্যার প্রশংসা করতেছে তো লোকজনে, তৃষা সহ্য করতে পারতেছে না। এদিকে কইতেছে সে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, আরেকবার ওই যে মাথায় চুল নাই যে ওই লোকের হেল্পিং হ্যান্ড, মানে কিতে হেল্পিং হ্যান্ড মানে কিতে, মানে কি বুঝাইতেছে? যে মাকে বেশি শিক্ষিত হয়ে যায় কি একটা, মানে একটা অফিসে চাকরি করা লোক রে সে কাজের লোক বানাইতে পারে নাকি? একবার প্রাইভেট কোম্পানি ভালো কথা বলছে, হ্যাঁ প্রাইভেট কোম্পানিতে সে চাকরি করে, আর একবার বলতেছে কি দর্শক যে টাটা কোম্পানিতে চাকরি করতেছে, তো এটা তো ভালো কোম্পানি, টাটা কোম্পানি তো ভালো কোম্পানি। তো আসলে মাকে কী বুঝাইতে চাইছে, কী বলতে চাইছে এটা মাকে নিজেও জানে না। একদিকে আকারে ইঙ্গিতে তার ছোট করতেছে, আরেকদিকে আসল কী চাকরি করে এটাও কিন্তু কইতেছে, আবার কিন্তু আরেকদিকে তার কাজের লোক বানাইতেছে, আরেকদিকে তার শিক্ষাগত যোগ্যতা নাই এটা নিয়ে কথা বলতেছে, সে খুব মেট্রিক পাস করছে, তার মানে সে আবার বুঝাইতেছে তার পড়ালেখা নাই, সে আর কী চাকরিও করবে, হিয়ানে কাজের লোকের কাজ করে, ফ্লোর টোর মোছে মনে হয়। তো ফ্লোর টোর মোছা বেড়ার লগে এত ভালো ভালো মানুষের কিততেই বেহিয়ানে গন্ধ। দর্শক, মোসা লোকের সাথে ধরেন একটা কাজের লোকের সাথে হেল্পিং হ্যান্ড বললো, এরকম একটা লোকের সাথে একটা বাড়ি নিয়ে বাড়া থাকা কি সম্ভব? দর্শক, এ মাক্ষি আসলে কি নিজের কি বুঝাইতে চাইতেছে? দর্শক কন্তানারা, যদি সে এত ছোট চাকরি করে, সে মেট্রিক পাস, তারপরে তাদের কিছু নাই, মানে অনেক কিছু নাই, অনেক কথা বলতে চাইতেছে, অর্ধেক বলে অর্ধেক মুখের ভিতরে রাখে, কিন্তু ভিতরে অনেক জ্বালা পড়া হিতির, তো হিতি আসলে কত হয়েছে কিতা? দর্শক, হিতি আইসে এনে দর্শকদের কাছে এনে বন্যা এবং তার শ্বশুরবাড়ির লোকদেরকে ছোট করার জন্য, কারণ দর্শক আমি মনে করি যে তাদের কিছু নাই, কিন্তু দর্শকরা যেটা চোখে দেখছে, ও তৃষা বলতেছে যে আপনারা অনেক কিছু চোখে দেখেন, এটা আসলে না, আমি আপনারা দেখতেছেন এটা চিরুনি, এই চিরুনি দিয়ে অনেক কাজ করে, অনেক কিছু হয়। তো তো কী বুঝাইতে চাইতেছে যে আপনারা যে বাড়িঘর দুয়ার দেখছেন এটি সব ভুয়া, এটি মিথ্যা কথা, মাহিনুরের মতো। মাহিনুরের কথা কি আপনাকে মনে আছে? আজকাল যদি বন্যার জামাইরা নিজেদের কথা বলতো এটা আমাদের বাড়ি, তাহলে আপনি হয়তো অবিশ্বাস করতে পারতেন। এটা ফাফিয়া আর নীলা দুইজন মিলে ভিডিও করে ইউটিউবে ছাড়ছে। দর্শক আর একটা কথা কই, মাইনুরের মতো মাইনুর দেন না, কত বড় মিথ্যাবাদী, ওই যে যে বউ হিতির বাইর বউ ফরকিয়ে করি ফালাই গেছে, যে বড়টা রেশমা আরেক বেটার লগে ফালা ফরকিয়ের পুরা খানদান, পুরো পরিবার হয়েছে ফরকিয়ের উপরে ডিগ্রি ভাবত। তো হিতির বাইর বউর ওই যে যাইয়া কার ঘর বাড়ির ভিতরে বইছে ফাঁসের বাড়ির মধ্যে, এই গদ্দুর দেয়াই বাপিস প্রথমবার যায় তিসা ওই বাড়ি দেখাইছে, ওই গড় দেখাইছে, এটা তার বাইয়ের শ্বশুর বাড়ি, এ মনে করছে এটা আর কি। আসলে ফুর তিসের ফুরা খানদান যে জিয়ানে আছে সবটির বাঙ্গা বেড়ার হাঁকি দিয়ে কুত্তা দৌড় দিন না গর। দর্শক চাইছে যে এটা বন্যার শ্বশুর বাড়ি না যা আপনারা চোখে দেখেন, এটা কিন্তু না। তো একটা লোক কত টাকা ইনকাম করলে, কতটা অ্যাবিলিটি থাকলে একটা দোতলা বাড়ি নিয়ে এবং ঘরের ভিতরে সুন্দর গুছানো একটা ফ্যামিলি নিয়ে, লাইফস্টাইল ঘর বাড়ি আসবাবপত্র সব কিছুই তো সুন্দর, তো যদি হাতে এত দরিদ্র, হাতে টাকা নাই, বাড়ি তাদের না, তাইলে এভাবে কীভাবে থাকে নিস্তালা আর দোতলা নিয়ে, এভাবে কীভাবে থাকতে পারে? তৃষা এত জ্বালা উঠছে কা, তৃষা কয়টা প্রশ্নের জবাব দে,
দর্শক দেরকে বুঝাইতেছে যে আসলে যা দেখেন এটা না হইতে পারে, একদিন জানবেন যে এটা তাদের ভাড়া বাড়ি, এ বাড়ি। আপনারা যারা যারা দেখবেন তারা চলে আসেন। আরে ভাই, আপনার তাদেরকে দেখানোর কি দরকার ছিল? যেহেতু আপনারা একটা বিতর্কিত পরিবার, যেখানে পাপিয়া বন্যার একটা ভালো জায়গাতে বিয়ে হয়েছে, পাপিয়া কি লেদা ফলা পায় না? পাপিয়া ইয়ে করে চলে, ঘাসে মুখ দিয়ে চলে না? ছোস পাপিয়া ছোটো, কোনো 6 মাসের বাচ্চা। আসলে তিশার যন্ত্রণা ছুটে গেছে দর্শক। এদিকে তিশা নিজে বন্যার ভালো বিয়ে হয়েছে দেখে মানুষদের বেড়াইটি যে আইসে, বেড়াইটি সবটিতে হ্যান্সাম হ্যান্সাম বেড়া যেটি আইছিল, গেট আপ ভালো ছিল, তিশা সহ্য করতে পারতেছে না। কারণ কি, তিশার মাইয়ের বিয়ের মধ্যে দেন না কতটি কাঙ্গালি চলিয়েছিল, আর গ্রামের খানদানের ভিতরে তো একটা মানুষের চেহারাও আপনারা দেখেন নাই, দেখছেন না এনারা? তো বন্যাদের বিয়ের মধ্যে কিন্তু গ্রামের মানুষজনও ছিল। তো দর্শক, তিশা যখন দেখছে যে তিশা দেখছে যে যে এডি আর আসলে সহ্য হইতেছে না, যে বন্যার বিয়ের মধ্যে এত হ্যান্ডসাম লোকজন কেন আইব, এত মার্জিত লোকজন কেন আইব বন্যার বিয়ের মধ্যে, ওই যে পদ্মাচরের বাইদেনি গোষ্ঠীদের মতো গোষ্ঠীরা কেন আইয়েন, মানে বাতে মরা গোষ্ঠী কেন আইয়েন? সবারই দেখছে যে নিশ্চয় লোকটা ভালো কোনো জায়গায় একটা তো চাকরি করে, এসব অফিসিয়াল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারাই তো আসছে বিয়ের মধ্যে, তাদের আত্মীয় স্বজন আর অফিসের বন্ধু বান্ধব এই টাইপের লোকজনে তো আইসে। তো তিশা আসলে মনে করছে কি রে, আমার মাইয়া বিয়ে দিছি, ইহানে তো সব কাঙ্গালি গরিব দুঃখীরা সবাই উপস্থিত হয়েছে, এখন বন্যার বিয়ের মধ্যে এত মানুষ আসবে কার? তিশার আগ্রহ ইন্টারেস্ট বেশি ছিল ওই গেটের সামনে যাই বেড়া করে দেখছে যে ভালো ভালো বেড়া করে দেখছে, মার্জিত স্মার্ট বেড়া করে দেখছে, হেনে যাইতে চাইছিল একটু তাফালিং ফিডার লাইফের জন্য। তো হেতারা কিন্তু হিতিরে ফাত্তা দেন, হিতিরে ফাত্তা দেন না দি শেষ পর্যন্ত বেডিডিরে ফটাই বেড়াইডিরে লই হিতির বাড়ি পর্যন্ত আনাইছে, যে দেখানোর জন্য যে দেখ দেখ আমার কত ভাব, আমার কত ভাব। নিজের ঘরে মেহমান আসলে ঠিক করে আপ্যায়ন করে না, নিজের ঘরে রান্না ঠিক করে রাঁধতে পারে না মাক্ষি। তানজিলার করুণ পরিস্থিতি আপনারা দেন না, যে কোন পরিবেশ কোন পরিস্থিতিতে কি করুণ অবস্থার মধ্যে আছে। অন সারা জীবন ঢাকা শহরে ছিল, অর্ধেক বয়স ঢাকা শহরে ছিল, এটা হালাই পদ্মা ইয়া পাবনায় গেছে, পাবনায় যাই বাপ্পি স লাক্সারিয়াস বাড়ি করছে, সব কিছু সুন্দর করে গুছাইছে, অন যাই একেবারে বস্তি এলাকার ভিতরে হাঁদাইছে, অন তো আর মানে সহ্য হইতেছে না তিশার, তিশার এটা সহ্য হইতেছে না। পাশের বাড়ির মেয়ের ভালো জায়গার বিয়ে গেছে, আর বিয়াইরা যারা আইছে মেয়ে ছেলের লগে সব হ্যান্ডসাম পুরুষ আইছে, মার্জিত পুরুষ আইছে। এখন এর পুরুষ সকল তিশার মাইয়ের বিয়েতে আসে না, তাহলে না তিশার তাফালিং হিটত, তখন তো হিয়ানে হিয়ানে যাই কোনো একজনের ডার্লিং বা নাই এলাইছে তিশা। আরে আপনি চিনেন না, জানেন না, আপনার আত্মীয় না স্বজন না, হে বাড়ির বেড়া আনার ডার্লিং কী কারণে ডাকবো? আর হে বাড়ির মানুষদেরকে আপনি বেড়া বেড়িয়ে দড়ি আনারে বা কী প্রয়োজন পড়ছে? কই বন্যান্নার কেউ হয় না, তা বেড়া করে আপনি ঘরে ডাকি লই যাইতে পারেন। বন্যারা তো একবেলা হলুদ খাবাইতে দেখলাম না, এ দেখি তার নগে বেলে এক সপ্তাহ বড়ি বেলে কিয়ে চলে এডি ক্ষীর খাওয়ানি। কই আপনি তো তারা ক্ষীর খাওয়ানোর দায়িত্বটা নিলেন না, কিন্তু অথচ ওই যে বেড়ারা আইসে তাফালিং ফিটতে পারবেন, বেড়া করে দড়ি ঘর পর্যন্ত লইয়ে আইসেন, লজ্জা সরমের মাথা খাইলে যাওয়ায় দর্শক আনারা দেন না। ওই যে পুরা খানদানের ভিতরে এক হ্যান্ডসাম বিয়াই ফেসে কুচকুচ হতায়ের রাহুল, তারা নিজের ছবিওয়ালা মগের মধ্যে তিশার মুখের মধ্যে ঠোঁটের মধ্যে চুমু দি চা খাইব, বা বেয়াই মগের মধ্যে তিশার ফেসের মধ্যে চুমু দি চুমুক মারি চা খাইব, বেয়াইরে হে মগে করি চা দিছে, লজ্জা সরম কেন কিছু আছে এই মহিলার সাথে? দর্শক এখানে একটা কমেন্ট ফোড়ি হুনাই আন্না করে, উনি লিখছে আফু কাল তিশার ভিডিওতে সাকিবের মা খাওয়ার সময় বলছে যে মাহির মা সিজারের সময় ডট ডট ডট, তার মানে মাহি সাবানার মেয়ে না? হ্যাঁ অবশ্যই মাহি সাবানার মেয়ে না। আপনাদেরকে কিছু কিছু ইউটিউবে কিছু কিছু তথ্য ভুল ইনফরমেশান দিয়ে কিছু ভিউর জন্য ভুলভাল অনেক কথা আপনাদেরকে অনেকেই বলে, তো আপনারা দিনে দিনে এইসব ভুলভাল ইনফরমেশান তথ্য ফাইলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ মাই সাবানার মেয়ে না, যেটা যেটা মাহির শাশুড়ি বলছিল, আরে সরি তানজিলার শাশুড়ি বলছিল যে মাহির মা সিজারের সময়, তো তার মানে চাচি শাশুড়ির মেয়ে। এখানে ভুলভাল অনেক ইনফরমেশন আপনাদেরকে ছড়ায়, কিন্তু এদের পরিবারের ভিতরে কিছু বিবাহিত অবিবাহিতর কাহিনী আছে, হয়তো সাকিবের আফন মানা মানে সাকিবের আফন মানা এই সাবানা পরবর্তীতে বিয়ে করছে, এই ধরনের কোনো কাহিনী আছে। সাকিবের মা হয়তো ডিভোর্স হয়েছে, মারা গেছে, কিছু একটা হয়েছে, তারপরে দ্বিতীয়বার এই সাবানাকে বিয়ে করছে, ঘটনাটা কিন্তু এইটা। তো আন্নগরে কিন্তু ভুলভাল এখানে অনেক রকম তথ্য ইনফরমেশান ছড়ায় অনেকেই, আসলে যেটার কোনো ভিত্তি নেই, তো এই আর কি বুঝিন দর্শক। তো আপনারা বুঝে নিন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে।
আর সাকিব যেখানে বলছে যে আমার কাজিন, তবে আমার আব্বু আম্মু তাকে মেয়ের মতনই মানে, দুইটা পরিবারের মধ্যে আন্তরিকতা মিল আছে যেটা দেখা যায় চাচি শাশুড়ি বা ইয়ের মধ্যে, এই যে শাবানা বেগমের মধ্যে তো যেটা দেখা যায় আর কি। অনেক সময় ভিডিও বানানোর জন্য আর অনেক সময় অতিরিক্ত নাটকও কিন্তু আপনাদেরকে দেখায়। বিষয়টা শুনে জানাবেন। অ্যান্ড কুরকুরানির রানী বলে জাপানি রুই মাছ কি জাপান থেকে এসেছে নাকি, জাপানি রুই মাছ নাকি সিলভার কাপের মতো দেখতে, আর শাবানা এমনভাবে হাসে মনে হয় বিদেশি বউ নিয়ে এসেছে। যিনি কমেন্ট করছেন তিনি জানতে চাইছেন যে আপনি ব্যাপারটা কি জানাবেন। আমি জানাইছি আপনাদেরকে, আর আমি আমার চ্যানেল থেকে কোনো ভুল ভুয়া ইনফরমেশান আপনাদেরকে দিব না। যেটা মনে করে যে আমি ছন্দভিত্তিকভাবে আইডিয়া করে আপনাদেরকে বলছি সেইটা আবার আমি কিন্তু বলি যে এটা হইতে পারে, কিন্তু আমি শিওর না, আমি কিন্তু এরকম করে বলি। তো এই যে সাকিবের মাহিটাই যেগুলাই বলেন না কেন, এই তো আপনারা নিজেরাই দেখছেন। তো এরকম ভুল ইনফরমেশান তথ্য আপনাদেরকে অনেকে অনেক সময় দেয়। তো আচ্ছা বাকি কমেন্টটা পড়ি। ও সরি, মাফ করবেন, আমার ভিডিওতে একটা সাউন্ড চলে আসছে কারণ আমরা সবাই আসলে ছুটিতে আসি, সবাই ট্যুরে আসি, যার কারণে বাচ্চা কাচ্চা আছে। তো আমাদের ফ্যামিলির ভাইয়ের বাচ্চা টাচ্চা আছে, তো সবাই মিলে আসলে বাচ্চারা তো থাকলে সিলে সিলে করে আপনারা জানেনি, এই জন্য সাউন্ড আসছে। আন্তরিকভাবে দুঃখিত, বাচ্চার চিৎকার হয়তো আপনারা শুনছেন, অনেকে হয়তো বলবেন যে আপু কে চিল্লাইতেছে এরকম, তো সেজন্য আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। মাছ চিনে না, নাম জানে না, তাতে আল্লাহ দে গদ গদ সাকিবের মা, কয়দিন যাক আল্লাদ আল্লাদ হয়ে বলদা সাকিবকে নিয়ে গরজামায় থাকবে, টাইটেলে বলবে সাকিবের মা কেন আলাদা করে দিল, কি দোষ ছিল আমার। আসলে তাদের তো এগুলা আপনারা বুঝে গেছেন, তাদের এই সমস্ত কাহিনী দেখতে দেখতে এসব নাটক করে ইউটিউবে নর্তকীরা, তানজিলা নর্তকী তানজিলা, তারপরে হাঁস কুত্তা বিলাই ছাগল, তার নু নু যাই দেখুক, সারাদিন বলবে না, সারাদিন বলদা নাইলে শাবানাকে সাক্ষী করে বলবে দেখেন আম্মু দেখো সুন্দর না কি কিউট, আর যা গলার মধ্যে দিক অনেক মজা, ডং দেখলে মনে হয় কুরকুরানি পচ্চা দেশের পচ্চাদে ক্রাশ করে করে পিটাই। সরি আমি আসলে চোখে একটু প্রবলেম, তো ছোটো লেখা পড়তে ক্রস করে পিটাই, ওকে সেফুদার কাছে পাঠানো উচিত। অ্যান্ড লন্ডন না কই থেকে কেন তেলানি আফা গিফট দিছে, ওটার মধ্যে বাংলাদেশি ট্রিট কোম্পানির ডালডা মিক্স চকলেট দেখলাম, তাবিয়া অ্যান্ড অন্যান্যদের জন্য বাংলাদেশি জিনিসের দাম বেশি, আর ভালো ভালো দেশ থেকে মানুষ স্কিন কেয়ার প্রোডাক্ট বা সাবান শ্যাম্পু এসব পাঠায়, লন্ডন থেকে গিফট হিসেবে বাংলাদেশি এমন খায়রুন সুন্দরী মার্কা চুড়ি আর শাড়ি ফাটায়, জানতাম না সাকিবের ওই একটা সোয়েটার দেখে সাকিবকে তিশা বাধ্য হয়ে হুডি কিনে দিয়েছে অনলাইন থেকে, জানু মণ্ডল আর ওর জামাই ওইটা কি সালার জুব্বা গিফট করেছে তানকে, এত বড় লোক মানুষ জন্মদিনে তানের ফ্রেন্ডদের শুধু কেক কেন খাওয়ায়, আর শ্বশুরবাড়ি ভালো মন্দ খেতে পারে না ডিম ছাড়া, এই জন্য তানজিলা দাওয়াতের কথা শুনলে বাপের বাড়িতে আসে, এতে দাওয়াত প্লাস বাড়ি দুইটা দুই একদিন ভালো মন্দ খাওয়া হলো। সাকিবও নির্লজ্জর মতো আসে না খাওয়া জন্ম হওয়া বলত্ব জীবনে, খালি জীব শুধু লক লক করে। থ্যাংক ইউ সো মাচ, অনেক সুন্দর কমেন্ট করছেন, কিন্তু আমি আসলে আমার ছোটো লেখাতে একটু প্রবলেম হয়, ভালো করে হরিয়ানা করে হুনাইতে আর ইনো টুকুর করে মাপ করে দিন। দর্শক আরেকটা জিনিস, তৃষাদের একটা চ্যানেল নতুন করি, তৃষারা চালায় যেটার মধ্যে শর্টস ভিডিও আপলোড করে, শুধু শর্ট ভিডিও আপলোড করে, তো তানজিলার বিয়ে থেকে এটা শুরু হয়েছে নতুন করে। তো আজকে একটা ভিডিও দেখে আমি খুবই আশ্চর্য হয়েছি, ভিডিওতে মেকআপ বতুরি ঠোঁট জুলানি নাকি রানি মুখার্জি, কেউ যেন নজর না লাগায়, কি আশ্চর্যের বিষয় এই ঠোঁট জুলানি কীভাবে রানী মুখার্জি হয়, আরে বাবু রে বাবু, কে এড়ি কার এত বিবেক বুদ্ধি গেছে যে যার রানী মুখার্জির পায়ের কাইন্যাঙ্গুলের নুকের যোগ্য নিয়ে মেকআপ বুতুড়ি। দর্শক তো বিদায় নিলাম।